আপনার এদিকে কোনো ব্যথা আছে? হ্যাঁ ব্যথা এতে ব্যথা সব ঘাড়ের সমস্যা? ঘাড়ে ব্যথা না, ঘাড়ের নিচ থেকে ব্যথা, এইখান থেকে এখান থেকে যেরকম এই দুই হাতের জোড়ার জয়েন্টটা আসছে এতে ব্যথা সব ঘাড়ের সমস্যা? ঘাড়ে ব্যথা না, ঘাড়ের নিচ থেকে ব্যথা, এইখান থেকে এখান থেকে যেরকম এই দুই হাতের জোড়ার জয়েন্টটা আসছে এইদিকে এই জায়গাটা থেকে এইখান থেকে পুরো এদিকে কোমর চামড়া টমড়া মাঝে মাঝে ব্যথা হয়, পেটের চামড়াগুলো ব্যথা হয়ে যায়, চামড়া খুব ব্যথা হয়ে যায় উপরের দিক গেলে নিচ থেকে নিচ এই লোয়ার পোর্শনে। এখন এই যে ব্যথা এই যে হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের পিছনের দিক শিরাগুলো টান লাগলেই তো ব্যথা করে শিরা। মাথা ব্যথা আছে? না মাথা ব্যথা করে এমনি ঘাড়ে কোনো এদিকে ঘাড়ে কোনো ব্যথা নেই? না ঘাড়ে ব্যথা না। কখনো হয়েছে? হ্যাঁ একবার আরো সোজান সোজা করেন। পেটের ভাত, লম্বা শ্বাস, পেটের উপর হাত, লম্বা শ্বাস ভিতরে নেন, ছাড়েন, মুখ বন্ধ, জিহ্বা মুখের ভিতরে। ওরে বাবা রে, এই যে হাত দুই পাশে নামাই দেন ভাই। এই যে রিল্যাক্স, লম্বা শ্বাস, বাইরে পুরা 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 ছাড়েন, রিল্যাক্স রিল্যাক্স, শরীর ছাড়েন, নরম, এই যে এই যে এই যে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, নরম, নরম, গুড। এই যে শরীর ছাড়েন, লম্বা শ্বাস, পুরো শরীর ছাড়েন, শরীর ছাড়েন, লম্বা শ্বাস ছাড়েন, রিল্যাক্স, রিল্যাক্স রিল্যাক্স, আবার লম্বা শ্বাস ছাড়েন, আবার আবার
নরম। কোন হাতে ব্যথা বেশি? দুই হাতের কবজিতে এই যে গোমেনগুলির এই যে মার্কসগুলো তো এখনো আছে না কম? কমছে, অনেক কম, অনেক কম। অনেক কম। গুড। নরম, ইজি ইজি। গুড, ইজি। নরম নরম, শরীর ছাড়েন। গুড। শোনেন, আগে কাইত হন, হাত দেখি। ইজি লাগে শরীর? ইজি লাগে। নরম নরম নরম। নরম। নরম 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 নরম। নরম। নরম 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 নরম। ইজি ইজি ইজি। গুড। আমার মধ্যে নরম। হাত ছাড়বেন না, হাত ছাড়বেন না। দাঁড়ান। কেমন লাগে ভাই? একটু হ্যাঁ? ভালো লাগে, শরীর ছাড়ছে? একটু সারিছে। শরীর ইজি লাগে? বসেন বসেন, এমনি এমনি সোজা বসেন, হাত দেন আমারে, ভালো করে বসেন। হ্যাঁ, বসেন, দাঁড়ান। নামাজ পড়তে দাঁড়াতে বসতে উঠতে কষ্ট, এই যে সেটা কি ছাড়ছে? ছিঁড়েগুলো এই যে এখন আছে আগের মতো? না, নামাজ তো আমি এই যে না, বলছি আগের মতো সবে আছে না বরাতের ছাড়ছে? দিনও পড়ছি আমি, তবে ঘন্টা 1.5 ঘন্টা এই যে কিছুটা হয়েছে শিরাগুলো।